আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডেইলি ফ্যামিলি নিডস এর পক্ষ থেকে স্বাগতম। আমি এসেছি ইলেকট্রনিক ওয়ার্ল্ডে। আমাদের সাথে আছেন ভাইয়া। ভাইয়ার নামটা? আমার নাম মোহাম্মদ আলামিন। ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড মিরপুর 13 থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের ব্রাঞ্চটি মিরপুর 13 পুলিশ স্টাফ কলেজের ঠিক অপর পাশে অবস্থিত। আপনি মিরপুর কৃষি ব্যাংকের সামনে এসে দাঁড়ালেও এখান থেকে সরাসরি দেখতে পারবেন। আমাদের পাশে গ্লোরি স্কুল আছে, সরাসরি আপনি এখানে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে। আমাদের শোরুমটা ঠিক মেন রোডের অপোজিট পাশেই অবস্থিত। মেন রোডে এসে দাঁড়ালে আমাদের পাবেন। তো আজকে ভিউয়ার্স আমরা আপনাদেরকে স্যামসাং এর দুইটা ফ্রিজ সম্পর্কে বলবো। স্যামসাং এর আমার হাতে এখন যেই বর্তমানে যে মডেলটা আছে সেই মডেলটার নাম হচ্ছে বা মডেল নং হচ্ছে RT42553LSL 3LSL। এটা স্যামসাং এর টুইন কুলিং ফ্রিজ। তো স্যামসাং এর যে পাচ্ছেন আপনি এখানে নরমালি দুইটা ফ্যান পাচ্ছেন, যে কারণে আপনার উপরে এবং নিচে সমানভাবে তাপটা এবং তাপমাত্রাটা ঠিক থাকে। এটা নন ফ্রস্ট ফ্রিজ। আপনি দুইটা ফ্যানের কারণে দেখা গেছে কি দুইটার তাপমাত্রা আপনি সমানভাবে সেভ করতে পারছেন এবং একই সাথে আপনি একটা তাপমাত্রা কমানো এবং আরেকটা তাপমাত্রা বাড়ায় রাখতে পারেন। এখানে আপনি ফ্রেশ একটা জার বক্স পাচ্ছেন খাবারগুলো সংরক্ষিত করার জন্য, এবং নিচে আপনি আবার ভেজিটেবল বক্স পাচ্ছেন, বিশাল একটা স্টোরেজ। এবং এখানে টুইন কুলিং এর পাশাপাশি একটা ডিওডারাইজেশন সিস্টেম আছে, যার কারণে আপনার খাবারটা গন্ধ যেটা আছে সেই গন্ধটা একটার খাবারের গন্ধ আরেকটা খাবারে যাবে না। এবং স্যামসাং এর যে মডেলটা আছে এটা তো সবাই কম বেশি আমরা পরিচিত। স্যামসাং এর মডেলগুলো এবং স্যামসাং এর ফ্রিজগুলো বর্তমানে বিভিন্ন দেশে অ্যাসেম্বল করা হচ্ছে, বাংলাদেশ, ফিলিপাইন, ভিয়েতনাম, ইন্ডিয়া, সিঙ্গাপুর সহ অনেক দেশে। তো এই স্যামসাং এর যে মডেলটা আমরা দেখলাম সেটাতে আপনি এখানে একটা টুইন কুলিং প্লাস মানে বাইরের থেকে আপনার কন্ট্রোলার সিস্টেম আছে। সেই কন্ট্রোলার সিস্টেমের মাধ্যমে আপনি ফ্রিজারকে 3 সেকেন্ডের মধ্যে আপনি সম্পূর্ণ ঠান্ডা করতে পারবেন। ফ্রিজের যে ব্যাপারটা আছে সেটার মধ্যে আপনি পাওয়ার ঠান্ডা করতে পারবেন মাত্র 3 সেকেন্ডে, 1 ডিগ্রি সেলসিয়াস টু 7 ডিগ্রি সেলসিয়াস, এবং ফ্রিজারকে -15 থেকে -23 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনি কনভার্ট করতে পারবেন। তো ফ্রিজটার ক্যাপাসিটি হচ্ছে 415 লিটার এবং ফ্রিজটার পূর্ব মূল্য ছিল 74,900, বর্তমানে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের এখন প্রমোশনাল মূল্য চলতেছে 72,900। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন? এবং স্যামসাং এর প্রত্যেকটা ফ্রিজই হচ্ছে ডিজিটাল ইনভার্টার মানে বিল্ট ইন স্টেবিলাইজার এবং বিদ্যুৎ সাশ্রয়ী, এবং এটার কম্প্রেসর হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি। 10 বছরের মধ্যে যদি কোনো কিছু হয় আমরা এটা রিপ্লেস করে দিব। আর এটা যেহেতু স্টেইনলেস স্টিল এবং টেম্পারড গ্লাস দিয়ে তৈরি, ভিতরে এলইডি লাইট সিস্টেম পাচ্ছেন। আপনি খোলার সাথে সাথে এলইডি একটা লাইট পাবেন, লুকটা অনেক সুন্দর হবে। ভিতরে গ্লাসগুলি জি, ভিতরে গ্লাসগুলো টেম্পার গ্লাস, আপনি নরমালি টেম্পার গ্লাসের সিস্টেম। এইখানে খাবারটা উপরে যে জিনিসটা দেখানো হচ্ছে এইটার মধ্যে আপনি যদি খাবারটা মানে কারেন্ট চলে যায়, বিদ্যুৎ চলে যায়, তারপরে এটার মধ্যে যদি খাবারগুলো থাকে তাহলে খাবারগুলো 24 ঘন্টা পর্যন্ত আপনার একই তাপমাত্রায় থাকবে, তাপমাত্রা পরিবর্তন হবে না। কুল প্যাড। আবার এটা প্রাইসটা একটু জি, এটার প্রাইস ছিল 74,900, বর্তমানে এটা 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 72,900 টাকা। নাম্বারটা হচ্ছে RT37K55 2DX। এটার ক্যাপাসিটি হচ্ছে 345 লিটার। এটাও টুইন কুলিং সিস্টেম স্যামসাং এর। তো স্যামসাং এর কুলিং সিস্টেমটা আবার ওই একই মডেলের মতো, দুইটা টুইন কুলিং ফ্যান পাচ্ছেন, দুইটা ফ্রেশ রুম, নিচে ভেজিটেবল বক্সের জন্য বিশাল একটা বক্স দেওয়া হয়েছে। এখানে আবার কুল প্যাড পাচ্ছেন সেম, এবং এটার গ্রোস ক্যাপাসিটি আপনার 345। এখানে আপনি খাবার রাখার জন্য এগ প্যাড পাচ্ছেন, এক্সট্রা স্টোরেজ পাচ্ছেন, এবং ডিম রাখার জন্য আলাদাভাবে আপনার এক্সট্রা এগ প্যাড রাখা হয়েছে। এখানে শাকসবজি ফলমূল সুন্দর মতো, এবং স্যামসাং এর এই ফ্রিজটা আপনার নন ফ্রস্ট ফ্রিজ এবং ইনভার্টার যে ডিজিটাল ইনভার্টার থাকার কারণে আপনার বিল্ট ইন স্টেবিলাইজার, বিদ্যুৎ সাশ্রয়ী হবে, পরিবেশ বান্ধব, এবং খাবারটা অনেক সতেজ এবং তরতাজা থাকবে। এটা প্রাইসটা কত ভাইয়া? হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে এটার পূর্ব মূল্য ছিল 62,900, বর্তমানে 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে 59,900। ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে।